আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রানা টেলিকমের পক্ষ থেকে আমি রানা আবারও হাজির হয়ে গেলাম। আসলে রানা টেলিকম ইউটিউব চ্যানেলটিতে ব্যাপক একটি পরিবর্তন এসেছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে এই চ্যানেলটিতে মনিটাইজেশন হয়েছিল এবং কি সেটিতে কিন্তু ইনকামও হচ্ছিল। তো আমি সেটি অফ করে দিয়েছি। আসলে আমার এই ইনকামটিকে বৈধ মনে হয়নি, যে কারণে আমি কিন্তু মনিটাইজেশন থেকে যে অ্যাড সেগুলো কিন্তু অফ করে দিয়েছি। আপনারা লক্ষ্য করবেন যে আমার চ্যানেলের যে ভিডিওগুলো এগুলোতে এখন হয়তো অ্যাড শো করছে না। আর এরপরেও যদি অ্যাড শো করে থাকে সেটি হয়তো বা ইউটিউব কর্তৃপক্ষ হয়তো আমার অজান্তে দিয়ে থাকতে পারে। আমার উদ্দেশ্য ছিল আমার যে কাজের সার্ভিসটি এটি আমি মানুষের কাছে পৌঁছে দেব এবং কি মানুষ তাদের সেবা যদি আমার কাছ থেকে পায় সেটি পাবে। কিন্তু এর মাধ্যমে আসলে ইউটিউব থেকে ইনকাম করার ইচ্ছা কখনোই আমার ছিল না। যদিও ইউটিউবে মনিটাইজেশন পাওয়া এবং সেখান থেকে ইনকাম করা অনেক সোনার হরিণের মতো অনেকেই ট্রাই করছেন। তো কিছু কিছু অবৈধ অ্যাড আছে, যে অ্যাডগুলো আসলে হারাম অ্যাড। সেই অ্যাডগুলো থেকে যদি ইনকাম হয়, ইনকামটি হারাম হবে এরকম অনেকগুলো ফতোয়া আমি দেখেছি। তো যে কারণে আমি আমার মনিটাইজেশনের অ্যাডটি অফ করে রেখেছি। এখান থেকে আমার ইনকামের কোনো প্রয়োজন নেই। তার মানে কি আমার কাজ বন্ধ হয়ে যাবে বা ভিডিও বন্ধ হয়ে যাবে? না, তা না। আমি ভিডিও কন্টিনিউ করতে থাকবো। একটু সময় নিলাম, সময় অনেক ব্যস্ততা, আসলে অনেক কন্টেন্ট রয়েছে। দেখুন আমার ফোনে কিন্তু কন্টেন্ট ভরপুর, কিন্তু অনেক দিন যাবৎ যখন ভিডিও করতে থাকি ভিডিওগুলো অনেক বেশি হয়ে যায় এবং প্রতিদিন 5টি 6টি 10টি এরকম ফোন যখন আমি কাজ করি সেগুলো ভিডিও করা হলেও সেই ভিডিওগুলো কিন্তু আর মনে রাখা সম্ভব হয় না কোন ভিডিওর কোন অংশ, এবং কি ভিডিওগুলো পার্ট বাই পার্ট থাকে। মাইক্রোস্কোপের ভিডিওগুলো আলাদা থাকে, সেখান থেকে কম্বাইন করে যে ভিডিওগুলো ক্রিয়েট করতে হয় সেটি কিন্তু অনেক সময় সাপেক্ষ। কারণ যতক্ষণ ভরে আমি একটি কাজ করব ঠিক ততটি সময় ভরেই কিন্তু ওই ভিডিওটি আবার দেখে এরপর ভিডিওটি এডিট করে বা রেডি করে তারপরে কিন্তু আপলোড করতে হয়, যে কারণে অনেক ভিডিওই কিন্তু আমি শেয়ার করতে পারি না। দেখুন মাইক্রোস্কোপের ভিডিও রয়েছে, অসংখ্য ভিডিও রয়েছে, আর এই ভিডিওগুলো দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই কোন ফোনের কোন অংশ। আর প্রতিনিয়ত আমি চেষ্টা করে থাকি যে ভিডিওগুলো আপলোড করি একদম রিয়েল যে ভিডিওগুলো, যে ফোনের যে কাজটি আমি করি ঠিক ওইভাবেই আমি ভিডিওগুলো আপ করার চেষ্টা করি। কিন্তু অনেক সময় ভিডিওগুলো হারিয়ে যায়, ভিডিওগুলো শনাক্ত করতে সক্ষম হই না যে কোন ফোনে কোন ভিডিও। তখন ওই ভিডিওগুলো হয়তো আর আপলোড করা হয় না, ডিলিট করে দেই। আর প্রতিনিয়ত একই কাজের ভিডিও দেওয়া এটি সম্ভব নয়। তবে রিসেন্টলি আমি অনেক কাজ করেছি, আর কাজের চাপে দেখুন আমার হোয়াটসঅ্যাপের যে কন্ট্যাক্ট লিস্ট, এখানে অসংখ্য কন্ট্যাক্ট রয়েছে যারা নতুন করে মেসেজগুলো আসা মাত্রই তার টপ লিস্টে কিন্তু কন্ট্যাক্টটি চলে আসে। এভাবে আমার আমি দেখাচ্ছি মূলত 1080টি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন। তো এতজন আমাকে কন্ট্যাক্ট করেছেন। রিসেন্টলি দেখা যায় প্রতিদিন প্রচুর পরিমাণে কন্ট্যাক্ট হয়, অনেকেই আমাকে কল করেন। আর আমার যে শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে যে ফোনগুলো আসে তার 1 মাসের তালিকা দেখা যায়, আমি একটু দেখাচ্ছি। দেখুন সুন্দরবন কুরিয়ারে আমার 1 মাসে এই ফোনগুলো এসেছে। এগুলো আমাকে কাজ করে আবার তাদেরকে কিন্তু ব্যাক করে দিতে হয়েছে। তো সেক্ষেত্রে আসলে কাজেরও অনেক ব্যস্ততা, অনেক চাপ, যে কারণে ভিডিও করার একদমই সুযোগ পাচ্ছি না। কারণ শুধু কাজই নয়, কাজের পাশাপাশি অনেক কিছুই কিন্তু হ্যান্ডেল করতে হচ্ছে। যেহেতু প্রচুর পরিমাণে কাজ করতে হয়, কাজের যে সময়টি সেটি তো রাখতেই হবে। এর পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হয়, কুরিয়ারের বিষয়গুলো খোঁজ খবর রাখতে হয়, ফেসবুক, ইউটিউবের কমেন্টগুলো দেখতে হয়, মাঝে মাঝে ভিডিও ক্রিয়েট করতে হয়। আর ব্যক্তিগত কিছু বিষয় আছে, যেমন পারিবারিক বিষয় রয়েছে, এই বিষয়গুলোতেও সময় দিতে হয়। মাঝে মাঝে নিজের কাছে খারাপ লাগে যখন কোনো একটি হোয়াটসঅ্যাপের মেসেজ হয়তো 1 থেকে 2টি 3টি মেসেজ দেওয়ার পর সে রিপ্লাই না পেয়ে
ভাবেন যে আমি হয়তো গুরুত্ব দিচ্ছি না, কিন্তু দেখুন একটি হোয়াটসঅ্যাপের মেসেজ, অসংখ্য মেসেজ আমার এসে থাকে, সেগুলো সিন করা বা সেগুলো অনেক ভয়েস থাকে, ভয়েসগুলো শোনা, অনেক সময় এতটাই ব্যস্ত থাকি যে আমি সিন করছি বাট আমি বুঝতে পারিনি সে কী লিখছে বা কী ভয়েস দিছে, কারণ এতটাই ব্যস্ততার সময় তাকে আর রিপ্লাই দেওয়া হয়নি। অনেক সময় রাত্রি 12টা-1টা পর্যন্ত আমি ভয়েসগুলো বা মেসেজগুলো চেক করে থাকি। তো আসলে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে সময় স্বল্পতার কারণে। আমি যেহেতু একা এই কাজগুলো করি, প্রসেসরের কাজগুলো সব কিছু একা করি, যদিও আমার শপে আরও 4জন লোক আছে, তাদের কাজগুলো আলাদা, তো তারা বিভিন্ন সময়ে আমার কাজে হেল্প করে, বাট এই বিষয়গুলো কিন্তু আমি নিজে একাই হ্যান্ডেল করি। তো যে কারণে আমার এই একটা ভিডিও নিয়ে আসতে কিন্তু দেরি হয়েছে। পোকো X3 Pro ব্যাটারি ব্যাকআপ নিয়ে একটা কমেন্ট ছিল যে একটি ভিডিও করে দিতে, আমি পারিনি। আমি 2 সপ্তাহ যাবত একটি ফোন অন করে রেখেছি, ফার্স্ট ফুল চার্জ করেছিলাম, এরপর আর চার্জ দেইনি। এটি আইডল মোডে ছিল, ফোনটি আইডল মোডে যখন স্লিপ মোডে থাকে, অফ হয়ে থাকে, ব্যাটারি ব্যাকআপটি কেমন যায় এটি দেখার জন্য আমি ট্রাই করেছিলাম 2 সপ্তাহ যাবত। এখনও পর্যন্ত চার্জ রয়েছে, দেখুন এটি 330 ঘন্টা আগে এই ফোনটি কিন্তু অন করেছি, মূলত 345 ঘন্টা হয়ে গেছে ফার্স্ট ব্যাটারি যখন ফুল চার্জ করেছিলাম। তো ফুল চার্জ করে এরপর ফোনটি আমি রেখে দেই। তো ব্যাটারি অ্যাকচুয়ালি ব্যাটারি ড্রেন হয় আমরা যখন ইউজ করি, তখন কিন্তু প্রচুর পরিমাণে ব্যাটারি বার্ন হতে থাকে। আর আমরা যত বেশি ডিভাইস, মানে একটি ডিভাইসের ভিতরে কিন্তু অনেকগুলো ডিভাইস থাকে, যেমন ব্লুটুথ, ওয়াইফাই, সেন্সর, ফেস ক্যামেরা, বিভিন্ন ধরনের যে অপশনগুলো রয়েছে সেগুলো যত বেশি অন করে রাখবেন তত ব্যাটারি ব্যাকআপ কিন্তু ড্রেন হবে। মূলত একটি ফোনের ব্যাটারি নর্মালি যদি আপনার ডিসচার্জ হয়ে যায়, সেটি কোনো প্রবলেম থাকতে পারে। একটি ফোন যখন আপনি রেখে দিবেন, অটোমেটিকলি যদি আপনার ফোনের ব্যাটারি ফুরিয়ে যায় বা অতিরিক্ত ফুরায়, ফোনটি হিট হয়, সেক্ষেত্রে বুঝবেন আপনার ফোনের কোনো প্রবলেম রয়েছে। এছাড়া কিন্তু আপনার ফোনটি নর্মালি 1 থেকে 1.5 দিন 2 দিনের মধ্যে যদি ব্যাটারি স্বাভাবিকভাবে ফুরিয়ে যায়, সেক্ষেত্রে বুঝবেন এটা স্বাভাবিক রয়েছে। এরপরেও আপনারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও রিভিউ রয়েছে, সেগুলো দেখতে পারেন। রিভিউগুলো দেখলে আপনাদের একটি আইডিয়া আসবে, গেমিং করলে, মিউজিক শুনলে, ইউটিউব চালাইলে, ডাটা কানেকশন ইউজ করলে এক একটি কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপ এক এক রকমের ভাবে ফুরায়। তো আমি এর মাঝে রিসেন্টলি অনেকগুলো কাজ করেছি, এর মাঝে কিছু কিছু ফোন পেয়েছি, যখন এই যে দেখুন একেবারে ড্যামেজ একটি ফোন। এই ফোনটি আসলে যিনি পাঠিয়েছেন পোকো X2 একটি ফোন, এটি প্রচুর পরিমাণ ড্যামেজ রয়েছে, যে কারণে আমি ফোনটি রিপেয়ার করিনি। ফোনটি রিপেয়ার করলেও এই ফোনটি আসলে বেশি দিন টিকবে না, কারণ এটার বিভিন্ন লেয়ার ড্যামেজ হয়ে গেছে, আমি দেখেই বুঝতে পারছি। তো আমি চেষ্টা করব যে এই ফোনটির জন্য কোনো একটি মাদারবোর্ড অ্যারেঞ্জ করে প্রয়োজনে এটির যে আইসিগুলো রয়েছে সেগুলো সোয়াপ করে অন্য একটি ফোনে লাগিয়ে দিতে। তো যে কারণে ওয়েট করছি। আর রিসেন্টলি খুব ইন্টারেস্টিং কয়েকটি কাজ করেছি, যদিও সেগুলো ভিডিও করিনি, কারণ এখন অনেকগুলো কাজে, ম্যাক্সিমাম কাজই এখন ভিডিও করা হচ্ছে না। আর অনেকেই সরাসরি চলে আসছেন। খুব রিসেন্টলি 2-3 দিনের মধ্যে দেখা গেছে পাবনা থেকে এবং সাভার থেকে, তারপর টুঙ্গি থেকে এবং কি রাজশাহী থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন। আসলে সবার কথা মনেও রাখা সম্ভব নয়, তো আমি বলবো আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার ভিডিওগুলো দেখে আপনাদের কাজগুলো পছন্দ হওয়ার কারণে বা আমার বিভিন্ন কারণেই ভালো লাগার কারণে আমার কাছে আসছেন এবং কি আপনারা আমার কাছ থেকে কাজ করিয়ে নিয়ে যাচ্ছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের সাপোর্ট করার জন্য, আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য, আপনাদের ফোনের যে প্রবলেমগুলো সেগুলো সলভ করে দিয়ে পরবর্তীতে যে সাপোর্টটি সেটিও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। অনেক ফোন আছে যে শতকরা 100টি ফোনের মধ্যে 10টি ফোন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। রিসেন্টলি যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোতে যদি কোনো সমস্যা হয় সেটি আমি আমার দায়িত্ব নিয়ে দেখে থাকি। আর ইনটেক ফোনগুলো এখন কিন্তু কেউই আর রিটার্ন যাচ্ছে না, হতাশ হচ্ছে না। এরপরে যেমন 2টি ইনটেক ফোনের মধ্যে আমি ব্যাপক ধরনের সমস্যা পেয়েছি।
প্রথম একটি হচ্ছে সাতক্ষীরা থেকে যে ফোনটি এসেছিল, সেই ফোনটিতে আমি কাজ করতে গিয়ে আমি একদম ফ্রেশ ফোন, মোটামুটি কোনো ধরনের কাজ করেনি এরকম একটি ফোন, কাজ করতে গিয়ে দেখলাম যে ফোনটিতে ওভার রিডিং নিচ্ছে এবং র্যাম ইনস্টল করার পর ফোনটিতে 60 থেকে 70-এর মতো রিডিং চলে যাচ্ছে এবং র্যামটি গরম হচ্ছে। তো আসলে এই ধরনের প্রবলেম খুবই কম পেয়েছি, কারণ র্যাম ছাড়া কিন্তু পোকো X3 প্রোতে এলইডি ব্লিঙ্ক করে আমরা জানি, এবং কি সেটি স্বাভাবিক রিডিংই মনে হচ্ছিল, কিন্তু যখনই আমি র্যাম ইনস্টল করি সেক্ষেত্রে প্রবলেম হচ্ছিল। তো এই কাজটি নিয়ে আমি বেশ সমস্যায় পড়ে যাই যে আসলে প্রবলেমটি কোথা থেকে হচ্ছে। আমি র্যাম চেঞ্জ করার পরেও সেম রিডিং, শর্ট মনে হচ্ছে। আমি এরপরে একটি ঝুঁকি নিয়ে আমার একটি সিপিইউ ছিল, সেটি এটির মধ্যে ইনস্টল করলাম, অন্য একটি সিপিইউ। সেটি ইনস্টল করার পর র্যাম ইনস্টল করার পর সেম রিডিংটি অতিরিক্ত হচ্ছে। তখন অ্যাকচুয়ালি আমি ভাবতেই পারিনি যে ধরনের প্রবলেম হতে পারে, কারণ নর্মালি র্যামের যে ভোল্টেজটি 1.1 ভোল্ট স্টেবল থাকে। আমি র্যামের ভোল্টেজটি আমি মেপেও দেখেছি, পরিমাপ করার পর 1.1 পেয়েছি, বাট এটি কিছুক্ষণের মধ্যেই 1.1 থেকে 2.8-এ চলে যায় এবং ভোল্টেজটি বুস্ট হয়ে যাওয়ার কারণে র্যামটি গরম হয়ে যায় এবং শর্ট হয়ে যায়। পরবর্তীতে এটি ফাইন্ড আউট করার জন্য আমি পাওয়ার আইসি রিমুভ করি, পাওয়ার আইসি থেকে বুস্ট কয়েল চেঞ্জ করি, ক্যাপাসিটর চেঞ্জ করি, বেশ কিছু কাজ করার পর ভোল্টেজটি 1.1 স্টেবল হওয়ার পর আমি র্যামটি ইনস্টল করি এবং কি তার যে সিপিইউ ছিল, যে প্রসেসর র্যাম ছিল, সেগুলো ইনস্টল করি। র্যামটি প্রথমত যখন ভোল্টেজটি ওভার হয়েছিল তখন র্যামটি কেটে যায়, প্রথমে ওনার র্যামটি আমার চেঞ্জ করতে হয়েছে। র্যাম চেঞ্জ করার পর ফোনটি কিন্তু পরিপূর্ণভাবে প্রবলেমটি সলভ হয়ে যায়। সেক্ষেত্রে আমাকে পাওয়ার আইসি চেঞ্জ করতে হয়েছে, বেশ কিছু কম্পোনেন্ট চেঞ্জ করতে হয়েছে, কিন্তু অনেক সময়ও লেগেছে। যাই হোক, কাজটি পরবর্তীতে কমপ্লিট হয়েছে। তো আজকে যে কাজগুলো দেখাচ্ছি এই কাজগুলো কিন্তু সেই কাজ নয়, এটি অন্য একটি কাজ। আসলে আমার ভিডিও অনেক এলোমেলো হয়ে গেছে, এখন সেই ভিডিওগুলো খুঁজে বের করাও সম্ভব না। আমি সামনে যে কোনো একটি ভিডিও নিয়ে এসে কথা বলছি, আমার কথাগুলো একটু মূল্যায়ন করবেন, কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন। যেমন গতকালকের যে কাজটি করলাম, এই কাজটি এসেছিল বগুড়া থেকে একজন স্টুডেন্ট, উনি মাদ্রাসায় পড়েন, একজন স্টুডেন্ট। যাই হোক, ওনার পোকো X3 প্রো ডেড হয়ে যাওয়ার পর ফোনটি একদম ফ্রেশ, কোথাও কোনো কাজ করেনি, কিন্তু ফোনটি খোলা হয়েছিল। তো আমি ফোনটি নিয়ে আসলাম। ফোনটি উনি বগুড়া থেকে যখন আসার পর আমাকে ফোনটি দিল, আসলে বিকেল হয়ে গেছে ফোনটি কাজ করতে। তো আমি ফোনটি রিডিং চেক করলাম, রিডিং হচ্ছে 1, 2, 2, 2, 3 এরকম। তো এত লো রিডিং আমি কিন্তু পাই না। নর্মালি ডেড কন্ডিশনে ফোনগুলো 5, 6 রিডিং থাকে, অথবা 15, 16, 18 এর মধ্যে থাকে। তো সেক্ষেত্রে এত লো রিডিং, আমি সিপিইউটি রিমুভ করলাম, র্যাম সিপিইউ রিমুভ করার পর আমি রিডিং চেক করলাম, রিডিং একদম নেই, নীল। তো সেক্ষেত্রে আমার ধারণা হলো যে এই প্রসেসর রিমুভ করার পর রিডিং থাকবে 2 থেকে 3। এই রিডিং না পেলে এই ফোনটি কিন্তু রান হবে না। তো সেই ফোনটির জন্য অনেক স্টাডি করতে হলো। ফোনটির এমন একটি শর্ট ছিল যে শর্টটি প্রথমত মনে হচ্ছিল পাওয়ার আইসি শর্ট। পাওয়ার আইসির যে স্টিলটি রয়েছে, ঢাকনাটি, সেটি খুলে আমি সম্পূর্ণ চেক করলাম, কোথাও কোনো শর্ট পাইনি, বাট কয়েকটি ক্যাপাসিটর শর্ট পেয়েছি। সেগুলো ফাইন্ডিং করতে সেই ভোল্টেজগুলো 1.8-এর একটি ভোল্টেজ গিয়েছে সিপিইউর পাশে। সেগুলো চেক করলাম। লাস্টে প্রসেসরটি আবার খুলে আমি শর্টটি রিমুভ করতে গেলাম। রিমুভ করতে গিয়ে আমি প্রচণ্ড হতাশ, কোথাও কোনো গরম হচ্ছে না, কোনো সাইন নেই যে কোথায় শর্ট। এক পর্যায়ে খুঁজতে সেই ভোল্টেজ লাইনটি মূলত অডিও আইসিতে চলে গেছে। WCDর যে অডিও আইসি রয়েছে, সেই অডিও আইসিটি রিমুভ করে এরপর আমি ফোনটি, প্রসেসর, র্যাম সব ইনস্টল করে ফোনটি রান করলাম। কিন্তু পোকো X3-র ক্ষেত্রে একটি প্রবলেম আছে যে অডিও আইসি যদি না লাগানো হয় বা কোনো প্রবলেম থাকে, ফোনটি কিন্তু রান করবে না, MIUI-তে এসে আটকে থাকবে। তো এই প্রবলেমটি জাস্ট MIUI এসে আটকে থাকলে, লং টাইম আটকে থাকলে বুঝতে হবে যে অডিও থেকে প্রবলেম হতে পারে। তো পরে তাৎক্ষণিক আমি অডিও আইসিটি চেঞ্জ করে অন্য একটি অডিও আইসি লাগানোর পর ফোনটি কিন্তু প্রপারলি রান হলো। কাজটি আমি সম্পূর্ণ করে দিয়ে দিলাম। তো এ ধরনের অনেক ক্রিটিক্যাল কাজ আমি করছি, এবং আরও অনেক কাজ আছে যেগুলো কাজ করতে গিয়ে অনেক সময় আমাদেরকে অনেক কিছু করতে হয়।
তবে সাহস থাকে যখন একটি ফোন একদম ইনটেক থাকে বা ফ্রেশ থাকে, কোনো কাজ করা হয়নি, সেই ফোনগুলোতে যে ধরনের প্রবলেমই হোক সেটি ফাইন্ডিং করতে সহজ হয়। রিসেন্টলি বেশ কিছু ফোন পেয়েছি যেগুলোর মধ্যে এলোমেলো কিছু কাজ করা এবং কি সেগুলোর আসলে ফল্ট ফাইন্ড আউটের ক্ষেত্রে কিছু বেসিক কিছু বিষয় থাকে, সেগুলো ঠিকঠাক মতো না পেলে কাজগুলো করা কঠিন হয়ে যায়। অনেকে আছেন যে স্টিলের শেলগুলো খুলতে গিয়ে লাইনগুলো অনেক ব্রেক করে ফেলেন, সেখান থেকে লাইন মিসিং হতে পারে। লিকুইড ড্যামেজ থাকে, সেখান থেকে মিসিং হতে পারে। হাত থেকে পড়ে যাওয়া ফোনগুলোতে অনেক সময় ফাইন্ডিং করতে অনেক কষ্ট হয়, পাওয়া যায় না। এরপরে ফ্রেশ ফোনগুলো আমি সর্বোচ্চ চেষ্টা করি ফোনগুলো রিপেয়ার করার। যদিও সময় খুবই কম, আমি বলবো ফ্রেশ ফোন ছাড়া কেউ পাঠাবেন না, যেগুলো কাজ করা হয়েছে সেগুলো না পাঠানোই ভালো। তো এই ছিল আজকের মতো ভিডিও। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।